হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও আমরা আলোচনা করব সাউন্ড নিয়ে। আমরা যখন কোনো সাউন্ড সিস্টেম কিনে আনি রেডিমেড, কিংবা অনেকে ঘরেও বানায়, তো আমরা সেটা থেকে যে সাউন্ডটা আশা করছি সেই সাউন্ডটা পাওয়া যাচ্ছে না। মানে ধরুন, আপনি একটা হোম থিয়েটার কিনে আনলেন, দেখছেন দোকানে দারুণ বাজছে, খুব ভালো সাউন্ড, কিন্তু আপনি যেই বাড়িতে এনে সেটা প্লে করছেন, দোকানের মতন আওয়াজ হচ্ছে না। কিংবা আপনি ধরুন একটা অ্যাম্পলিফায়ার বানালেন, আপনার দেখেছেন ওই অ্যাম্পলিফায়ারের খুব ভালো সাউন্ড, কিন্তু আপনি যেটা বানালেন দেখছেন ভালো সাউন্ড হচ্ছে না। ঠিক আছে, এই নিয়েই আমরা আলোচনা করব, এটা এমন কেন হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সাউন্ডের ক্ষেত্রে একখানা খুব সাধারণ ব্যাপার, যেটা আমরা সবাই এড়িয়ে যাই, সাউন্ড সিস্টেমটা কোথায় রাখা হবে, এটার ওপর কিন্তু সাউন্ডের বড় একটা তফাৎ পড়ে যায়। আমরা একটা জিনিস কিনে এনে যেখানে ঘরের সুবিধা হচ্ছে সেখানে রেখে চালানোর সুবিধা করি, কিন্তু আপনি দেখছেন ভালো সাউন্ড পাওয়া যাচ্ছে না। তো এটার কারণটা কি? এখানে একটা খুব ছোট্ট পয়েন্ট, কিন্তু এটাই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটাই সবাই এড়িয়ে যায়। আপনার ঘরের সাউন্ড সিস্টেমটা রাখার পজিশনের ওপর সাউন্ডটা নির্ভর করছে। আপনি যে কোনো সাউন্ড সিস্টেম চেষ্টা করবেন ঘরের কোণ করে রাখার, কোনটা আছে যেখানে ঘরের অ্যাঙ্গেল টাইপের, ওই এরিয়ায় যদি আপনার সাউন্ড সিস্টেমের উফারটা, মেন যেটা বেস দেয়, ওইটা ওই কোণে রাখার চেষ্টা করবেন। তাহলে হবে কি, ওই বেসটা রুমের মধ্যে সবচেয়ে বেশি রিফ্লেক্ট করা শুরু করবে। আপনার যদি পজিশন থাকে তাহলে ওই উফারটা ঘরের কোণে রাখার, তাহলে দেখবেন আপনি যেটা চাইছেন অনেকটা সাউন্ড ইমপ্রুভ হচ্ছে। এটা আমি বলছি, আপনারা প্র্যাকটিক্যাল করে অবশ্যই দেখবেন, কারণ এটা তো আপনার কোনো খরচা হচ্ছে না, খালি উফারটা নিয়ে ঘরের কোণে একবার রেখে দেখতে হবে, দেখবেন আপনার 90% প্রবলেম সলভ হয়ে যাবে। আবার করেই দেখুন না কি হয়। ঠিক আছে, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে, আপনি যদি এক্সটার্নাল অ্যাম্পলিফায়ার আর বক্স কিনে আনেন, তার পোলারিটি আপনারা নিশ্চয়ই ভুল করছেন, যার জন্য বেস ক্যান্সেল হয়ে যাচ্ছে। অনেক সময় হয় কি, আমরা প্লাস মাইনাস স্পিকার কানেক্ট করার সময় মেনটেন করি না, আমরা যেমন খুশি লাগিয়ে দিই তার, যার ফলে বেস ক্যান্সেল হয়ে যায়। মানে একটা বক্সের প্লাস মাইনাস আপনি ঠিক করলেন, আরেকটার ধরুন ভুল হয়ে গেল, তার ফলে হবে কি, একটা স্পিকার আর একটা স্পিকারের বেস কিন্তু ক্যান্সেল করে দেবে, কারণ দুটোর বিপরীতে কাজ করছে। এগুলো ছোট্ট ছোট্ট ব্যাপার, এগুলো আপনারা এড়িয়ে যান, যার জন্য এই প্রবলেমগুলো আপনাদের দেখতে হয়। এবার আমরা আসছি হ্যান্ডমেড সাউন্ড সিস্টেম। আপনারা অনেকেই অ্যাম্পলিফায়ার বানান, ঠিক আছে, আমিও অ্যাম্পলিফায়ার বানাই, স্পিকার বানাই। আপনারা যখন কোনো সাউন্ড সিস্টেম বানান, প্রথমেই আপনাদের হয়তো মনে হয় যে এটা সাউন্ডটা বাড়ালে আওয়াজটা ফেটে যাচ্ছে কেন। এটার মেন প্রবলেম হচ্ছে, আপনারা যে ট্রান্সফর্মারটা ইউজ করছেন, অনেকেই মার্কেট থেকে রেডিমেড ট্রান্সফর্মার নিয়ে আসেন, সার্কিটে যত অ্যাম্পিয়ার লেখা আপনারাও ঠিক তত অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার নিয়ে এলেন, কিন্তু মার্কেট থেকে আনা ট্রান্সফর্মার কোনো দিন তত অ্যাম্পিয়ারের হয় না, কম হয়, বেশি তো হয়ই না, যার জন্য আপনার সাউন্ড বাড়ালে আওয়াজটা ফেটে যাচ্ছে। তো আপনারা এখানে করবেন কি, যা লোড আছে তার থেকে 1 অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ারের বেশি ট্রান্সফর্মার লাগান, আপনার সার্কিটের কোনো ক্ষতি হবে না। সার্কিটের যত অ্যাম্পিয়ার নেয় তত অ্যাম্পিয়ারই নেবে, কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি বেটার হবে। আর তারপরে ক্যাপাসিটার যেটাকে পাওয়ার ব্যাংক এক প্রকারভাবে বলা যায়, ট্রান্সফর্মারের এনার্জিটা ক্যাপাসিটারে স্টোর হয়, ওখান থেকেই আমাদের সার্কিট মেন লোডটা নেয়। তো যার ফলে ক্যাপাসিটার আপনাকে কিন্তু ভালো ইউজ করতে হবে, যত ভালো ক্যাপাসিটার ইউজ করবেন তত ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। ঠিক আছে, আর এবার আমরা মেশিনের তো কথা বললাম, আর আপনারা চেষ্টা করবেন ক্লাস এবি অ্যাম্পলিফায়ার ইউজ করার। আপনি যে সার্কিটটা ইউজ করবেন সেটা যেন ক্লাস এবির হয়, তবে আপনি বর্তমানে যে ধরনের গান আমরা প্লে করি সেগুলো ভালো বাজবে বক্স বানাবার ক্ষেত্রে। তো এখানে হয় কি, আমরা যখন রেডিমেড কোনো স্পিকার বক্স বানাই, আমরা ইনক্লোজার মানে ক্যাবিনেট বক্সটা একটা কিনে আনি আলাদা, উফারটা আলাদা কিনে আনি, যার ফলে আমাদের ওটা ওই উফারটার জন্য ওই বক্সটাই পারফেক্ট কিনা এটা তো আমরা মানে বুঝতে পারি না। তো এবার আপনারা স্কোয়ার ক্যাবিনেট নিলে বেশি পাওয়ার সম্ভাবনা আছে, চেষ্টা করবেন স্কোয়ার ক্যাবিনেট নেওয়ার। সলিড ক্যাবিনেট নেবেন না, এয়ার পাসের অপশান থাকে যেন ক্যাবিনেটে। আর আপনি চেষ্টা করবেন ক্যাবিনেটটা আপনার পক্ষে যতটা বড় নেয়ার ততটা, আর আপনি যত বড় উফার কম ওয়াটেজ হোক, কিন্তু আপনার উফারটা যত বড় আপনার সাধ্যের মধ্যে ইউজ করতে পারবেন, রাখার জায়গা আছে তত বড়ই ইউজ করবেন। কারণ সাউন্ডের সবচেয়ে বড় কারণ হচ্ছে
সাউন্ড তৈরি হয় কি করে? ভাইব্রেশনের মাধ্যমে। একটা উফার যত বেশি এরিয়া নিয়ে ভাইব্রেট করবে তত তো আপনার সাউন্ড কোয়ালিটিটা বেটার হবে। এই জন্য আপনার পক্ষে যত বড় ইনক্লোজার বা স্পিকার যত বড় নেওয়া সম্ভব তত বড়ই নেবেন। ওয়াটেজটা ওই রাখুন, কিন্তু সাইজটা যেন বড় হয়, তাহলে সাউন্ড অবশ্যই বেটার পাবে। একটা সাউন্ড বাজে আসার কারণ বলতে গেলে আপনারা যে সাউন্ড সিস্টেমটা কেনেন তার থেকে বেশি আশা করেন ওইটা থেকে। কোনো সাউন্ড সিস্টেম তার ম্যাক্সিমাম পিক লেভেলে বাজানো একদমই উচিত না, কারণ সেটা কনস্ট্যান্ট ওই সাউন্ড দিতে পারবে না। আপনি 50% কি 60% অবধি যান, বেস্ট কোয়ালিটির সাউন্ড ওই অ্যাম্প্লিফায়ার বলুন, হোম থিয়েটার বলুন দেবে। ঠিক আছে, আজকের ভিডিও এইটুকুই ছিল। আশা করি আপনার ডাউট ক্লিয়ার হয়ে গেছে কেন সাউন্ড ভালো দিচ্ছে না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরম টাইপের ভিডিও দেখার জন্য। থ্যাংক ইউ।